ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পেট বার্ডসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি হোমমেড হ্যান্ড ফিড তৈরি করবেন এবং কিভাবে সেটা আপনি প্রোভাইড করবেন। তো এখানে আমরা দুই প্রকার ডাল নিতে পারি, 200 বা 250 গ্রামের মতো, ছোলা অথবা মুগ যে কোনো একটা নেবেন, এবং কর্ন বা ভুট্টা নেবেন অল্প কিছু, এবং ডিমের খোসা চূর্ণ, এবং 200 থেকে 250 গ্রামের মতো আপনি চীনা কাউন মিক্স নিয়ে নেবেন। ছোলা সহই আমি নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি চীনা বা কাউনটাকে আমি আগেই গুঁড়া করে রেখেছি, ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে টিকে নেব। প্রত্যেকটা উপকরণ আমি টিকে নেব। এখন আমি ছোলাটাকে আমি টিকে নেব। সবগুলো উপকরণ আপনি ভালোভাবে ব্লেন্ড করার পর আপনি টিকে নেবেন, তাহলে খোসাটা ছাড়ানোর দরকার হবে না। খোসাটা এখানেই আপনার টিকনির উপরে থেকে যাবে, আর এর মধ্যে যে বড় বড় দানা ছিল সেগুলো আপনার আলাদা হয়ে যাবে। দেখুন আমি ভালোভাবে টিকে নিচ্ছি। দেখুন খোসাগুলো সব উপরে পড়ে আছে। এখন আমি দেব ভুট্টার আমি ছোলা সহই দিয়েছি। দেখুন আপনার সব ভুট্টার যে বড় বড় দানা বা খোসাগুলো যেগুলো আছে সব উপরে আপনার এই দেখুন বড় দানাগুলো উপরে থাকবে, এবং টিকে নিলে পাখির খেতেও সুবিধা হবে। এখন সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তৈরি হয়ে গেলো আমার হোমমেড হ্যান্ড ফিড। এটা অনেকটা স্বাস্থ্যকর এবং আপনার সব ধরনের পুষ্টি এর মধ্যে আছে। এবং ডিমের খোসা চূর্ণ আমরা দিয়েছি প্রায় 10 গ্রামের মতো দিয়ে নেবেন। আপনি গরম পানিতে চাইলে এটা মিশিয়ে নিতে পারেন, এবং ভালোভাবে সব থেকে একটু ফুটিয়ে নিলে তাহলে আঠালো আঠালো হবে এবং খেতে ওদের সুবিধা হবে। আর হ্যান্ড ফিড মূলত হলো একটা অভ্যাসের বিষয়। প্রথম দিন পাখিকে আপনি বেশি করে ক্ষুধা লাগিয়ে নেবেন, তাহলে ওদের খাওয়ার রুচিটা বেশি থাকবে, ওরা ধীরে ধীরে এভাবে অভ্যস্ত হয়ে যাবে। চাইলে আপনি বাজার থেকে সিরিঞ্জ আর হ্যান্ড ফিড ম্যাটেরিয়ালস আছে, সেগুলো আপনি কিনে নিতে পারেন। চামচ দিয়ে অনেকটা ছোটো, আপনি প্লাস্টিকের যে ছোটো চামচ আছে, স্মল চামচ, ওগুলো আপনি নিতে পারেন। ওগুলো দিয়ে খাওয়াতে অনেক সুবিধা হয়। তো এখানে পিস লাভবার্ড এবং লুটিনো বাজিগার আছে, প্রত্যেকেরই প্যারেন্টস আছে। তারপরও আমি এদেরকে একদিনের জন্য আমি হ্যান্ড ফিড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও আমি হ্যান্ড ফিড করাই না। তো হ্যান্ড ফিড যারা করাবেন এভাবে আপনি চামচ দিয়ে করাতে পারেন। আর সিরিঞ্জ দিয়ে করাতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্টাল দেখা যায়, শ্বাসনালী যেতে পারে, সেক্ষেত্রে পাখি 10-15 দিন সার্ভাইভ করবে, তারপর মারা যাবে। সিরিঞ্জ দিয়ে খাওয়ানোর থেকে চামচ দিয়ে খাওয়ানোটাই বেটার। দেখুন যার ক্ষুধা আছে সে খাবে, আর যার ক্ষুধা নেই সে খাবে না। তো এভাবে আপনি অভ্যাস করালে ধীরে ধীরে ওরা অভ্যস্ত হয়ে যাবে চামচ দিয়ে খাওয়ার। তো ছোটো পাখি যেহেতু বাজিকর, চামচ দিয়ে খাওয়ানোই ভালো। আর লাভবার্ডের ক্ষেত্রে আপনি সিরিঞ্জ দিয়ে খাওয়াতে পারেন, সিরিঞ্জ দিয়ে সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।